स्टूडेंट्स वेलकम बैक टू माई चैनल क्लास सेवन ट्राइ मार्जिन प्रश्न विचित्रा द्वितीय पर्यायक्रमिक मूल्यायन 2023 भूगोल मधुशिक्षा पर्षद प्रदत्त जो नमूना प्रश्नपत्र रही है से सल्व करछी और प्रश्न विचित्र अन्य सबजेक्टगुलो सल्यूशन तुम्हारा पे जा प्लेलिस्टे प्लेलिस्टे पे जा ब्लूसम्स सल्यूशन तई प्रयोजन हमें तुम्हारा प्लेलिस्ट के देखे नियो और आज के भिडियो स्किप ना करो प्रथम के शेष पर्यंत देखो क्यों सहायिकार कौन पेजे रही है हमें से उल्लेख कर देव तई चलो शुरू कर आजकल भिडियो पेज नम्बर 285 मधुशिक्षा पर्षद प्रदत्त नमूना प्रश्नपत्र एक नम्बर रही है सठिक उत्तर निर्वाचन करे लेखो इखने पाँचटा प्रश्न आछे एक एक करे मोड़ थाकछे पाँच नम्बर एके रही है ग्रस्त उपत्यका एटा हबे स्तूप पर्वते देखा जाए जलप्रपात नदीर क्षयेर फले सृष्टि हय एखने क्षय आछे क्षयेर तले दाग देबे एटा हबे चूनापाथर शिलार स्तर थाके आफ्रिकार उत्तर दिके सहारा मरुभूमि अवस्थित कंगो नदी आफ्रिकार पश्चिम दिके प्रवाहित होयेछे एरपरे आछे देखो प्रश्नगुलोर एक कथाय उत्तर दाओ भारतेर एकटी प्राचीन भंगिल पर्वतेर नाम लेखो एटा हबे आरावल्ली आरावल्ली हलो भारतेर एकटी प्राचीन भंगिल पर्वत एरपरे आछे नदीर शाखा नदी साधारणत कोन प्रवाहे देखा जाय एटा लिखबे तुम्हारा दुई नम्बरटा एटा एक नम्बरटा हबे आरावल्ली दुई नम्बरटा हबे निम्न प्रवाहे आमी परे आरो क्लोज करे तोमादेर देखिए देव हयतो पेंसिले लिखछि तोमादेर बुझते असुविधा हबे तीन नम्बरे आछे माटी सृष्टिर एकटी उपादानेर नाम लेखो एटा तोमरा लिखते पारो जलवायु पेंसिल दिये अनेक समय असुविधा हय तो आमी पेन दिये लिखे निलाम अच्छा एक दुटो एक बार देखे नी एटा होच्छे आरावल्ली और एटा होच्छे निम्न प्रवाहे और तारपरे आछे एखाने चार नम्बरे आफ्रिका महादेशेर सर्वोच्च श्रृंगेर नाम लेखो एटा हबे किलिमांजारो एतो आफ्रिका महादेशेर सर्वोच्च श्रृंगेर नाम कि माउंट किलिमांजारो और ये शेषे आछे ग्रस्त उपत्यका आफ्रिकार कोन दिके देखा जाय एटाओ पेये जाबे तोमरा बोइतेई এটা হবে পূর্ব দিকে এটা ছায়ার বইয়ে 247 248 পেজে দুটো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে এরপর আছে তিন নম্বরে অনধিক 30টি শব্দের মধ্যে যে কোনো অনধিক 30টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এই প্রশ্নগুলো মান রয়েছে 2 2 2 করে দুটোর জন্য থাকছে চার নম্বর তিনের আগে আছে মালভূমিকে টেবিল ল্যান্ড কেন বলা হয় এটা ছায়ার বইয়ে 90 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে एटार अथवा प्रश्न होते पारे मालभूमि के टेबिल लैंड क्या बला है और टेबिल लैंड अधित्यका कि मालभूमि के टेबिल लैंड बलार कारण पॉइंट करबे एरपर लिखबे मालभूमि के देखते अनेकटा पड़ा टेबिलर मतो कारण मालभूमिर उपरे दिकटा टेबिलर मतोई प्राय समतल और टेबिलर धारगुली जेमन खाड़ा है ठीक तेमनी मालभूमि चारपाशे ढालो खूब खाड़ा देखाय टेबिलर साथे आकृतिर एमन मिल थाकार जन्य मालभूमि के टेबिल लैंड अधित्यका बला है एटा 96 नम्बर पेजे छिलो दुई नम्बर प्रश्न रही है जलविभाजिका खये गेले कि घटना घटबे एटा पे जाबे छायार 109 नम्बर पेजे लिखबे जलविभाजिका खये जावार फल जलविभाजिका दुटी नदी अवबाहिकाके बा नदी गोष्ठीके परस्पर थेके पृथक करे जदि जलविभाजिका क्षय हो जाए ताहले दुटी नदी परस्पर मिले जाबे एबं ये मिलित तो धारा एक ही दिखे प्रवाहित तो होर फले मिलित तो प्रवाहे जलर परिमाण बृद्धि पा फले नदी प्रवाह पथे पार्श्वर्ती अंचले बना यहाँ छायार 109-10 नम्बर पेजे पा एरपर प्रश्न आज चार नम्बर अनधिक 50 शब्द मध्य नीचे प्रश्नगुलिर उत्तर दाओ ए प्रश्न मान आज 3 3 3 को दोटो प्रश्न जो थक 6 नम्बर चार एक रही है शिला क्यों मटी सृष्टि है এটা ছায়ার বইয়ের 150 নম্বর পেজে পাবে লিখবে শিলা থেকে মাটি সৃষ্টির পদ্ধতি তোমাদের যেহেতু প্রশ্ন আছে শিলা তাই এটা শিলাচূর্ণ না লিখে লিখবে শিলা কোটি কোটি বছর ধরে উত্তাপ বৃষ্টিপাত বায়ুপ্রবাহ তুষারপাত প্রভৃতি প্রাকৃতিক শক্তি দ্বারা শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে অতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং ভূমির ওপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ যা রেগুলো সৃষ্টি করে যা মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক অবস্থা কালক্রমে বিভিন্ন প্রকার জৈবিক ও জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে রেগুলিতে শিথিল কোমল বস্তুকণাগুলি বিশ্লিষ্ট স্থূলীভূত হয়ে মৃত্তিকা সৃষ্টি হয় দুই নম্বর প্রশ্নে রয়েছে সাহারা মরুভূমি আফ্রিকার দক্ষিণে অবস্থিত হলে কি অবস্থা হতো এটা আছে ছায়ার 258 নম্বর পেজে
সাহারা মরুভূমি আফ্রিকার উত্তর অংশে তথা ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। যদি সাহারা মরুভূমি আফ্রিকা দক্ষিণে অবস্থিত হতো তাহলে যা যা হতো তা হলো, এক নম্বর পয়েন্ট করবে জলবায়ু পরিবর্তন। ক্রান্তীয় জলবায়ুর পরিবর্তে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করত। আফ্রিকার দক্ষিণে ভারত মহাসাগরের ধারে উপকূল অঞ্চলে শীতকালে বেশ ঠান্ডা বিরাজ করত এবং শীত ও গ্রীষ্মে তারতম্যের মধ্যে পার্থক্য খুব বেশি হতো। দুই নাম্বার উদ্ভিদের পরিবর্তন। উষ্ণ মরু উদ্ভিদের পরিবর্তে নাতিশীতোষ্ণ তৃণভূমি দেখা যেত। তিন নাম্বার ঋতু পরিবর্তন, বিপরীত ঋতু পর্যায়ে বিরাজ করত। চার নাম্বার প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশের পরিবর্তন। সাহারা মরুভূমির প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশের প্রায় বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন অবস্থা সৃষ্টি হতো। এরপর আছে পাঁচ নম্বরে অনধিক ৮০টি শব্দের মধ্যে নিচের প্রশ্নটির উত্তর দাও। এই প্রশ্নের মান ৫। নদী কীভাবে মানুষের জনজীবনে প্রভাব বিস্তার করে তা তোমার অঞ্চলে কোনো একটি নদীর উদাহরণ দিয়ে আলোচনা করো। তো শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগছে তো প্লিজ লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। লিখবে মানুষের জীবনে নদীর প্রভাব, এটা আছে ছায়ার ১১৯ নম্বর পেজে। এখানে আছে আমি সমীর বধুক, এখানে তোমার নাম লিখবে। পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ব্লকের পানিজা গ্রামে থাকি। এখানে নিজের জেলার নাম লিখবে আর নিজের এলাকার নাম লিখবে। আমার অঞ্চলের উপর দিয়ে সুবর্ণরেখা নদী প্রবাহিত হয়েছে। এখানে তোমার কোন নদী তোমার এলাকায় রয়েছে সেই নদীর নাম লিখবে। এই নদী আমাদের, তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে এখানে তোমার নাম, জেলার নাম, এই যে গোপীবল্লভপুর ব্লকের পানিজা গ্রামে, এখানে নিজের গ্রাম বা এলাকার নাম তুমি লিখবে। আর এখানে আছে সুবর্ণরেখা নদী, তোমার এলাকায় কোন নদী রয়েছে সেই নদীর কথা তুমি লিখছো। এরপর লিখবে এই নদী আমাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে, সেগুলি হলো। এখানে তাহলে নদীর নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর সেটা বৃষ্টির জলে পুষ্ট নাকি বরফের জলে পুষ্ট সেটা লিখবে। তারপর লিখবে তাই বর্ষাকালে প্রচুর বৃষ্টি হলে এবং ঝাড়খণ্ডের চণ্ডীল ব্যারেজ থেকে জল ছাড়লে প্লাবনের ফলে প্লাবনভূমিতে প্রচুর উর্বর পরিমাণে সঞ্চিত হয়। উর্বর জমিতে ধান, আলু, সবজি, বাদাম, তরমুজ প্রভৃতি ফসলের চাষ হয়। তো এটা তো এভাবে তোমরা লিখবে না, এভাবে এটা লিখবে যে এই নদীতে প্লাবনের ফলে প্লাবনভূমিতে প্রচুর উর্বর পরিমাণে সঞ্চিত হয়। এই উর্বর জমিতে আলু, ধান, ফসল এই চাষগুলো করা হয়, এটা লিখবে। দুই নম্বরে নদী থেকে খাল কেটে দূরবর্তী কৃষি জমিতে জলসেচ করে মানুষ চাষবাস করে। নদীর চর থেকে প্রচুর বালি সংগ্রহ করে এবং বিক্রি করে। চার নম্বর নদীর মাছ আহরণের মাধ্যমে বহু জীবিকা নির্বাহ, নদীর মাছ আহরণের মাধ্যমে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। পাঁচ নম্বর জলপথে পরিবহন ব্যবস্থা আমাদের গুরুত্বপূর্ণ মাধ্যম, নৌকো স্টিমারের সাহায্যে সহজে নদী পারাপার করা যায়। ছয় নম্বর নদী তীরবর্তী স্থানে বিনোদন পার্ক তৈরি, এই যে এটা রয়েছে এটা লেখার দরকার নেই, করে ভ্রমণ ও বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো এটা ছিল পেপারটা সলিউশন। খুব তাড়াতাড়ি পরের পেপারটা দিয়ে দিচ্ছি, তাই সঙ্গে থেকো।